হ্যালো বন্ধুরা, আবারও আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর ওই দেখো, প্রথমেই দেখায় আমাদের ভগুসোনা। ওই দেখো টেন্ট হাউসে শোয়া রয়েছে, ঠিক আছে বন্ধুরা। ওই যে ঘুমাচ্ছে ভগুসোনা এখন, ওর সবে এখন সকাল হয়েছে। আর এই দেখো আজকে কত নতুন নতুন খেলনা বার করে দিয়েছি ভগুসোনাকে আমি। ও এগুলো নিয়ে আজকে খেলা করবে আর তোমাদের সাথে রান্নাবাটি খেলা শেয়ার করবে, ঠিক আছে। তো চলো আমি ভগুকে ডেকে দিই, ভগুসোনা ট্রেন থেকে এখন বেরিয়ে রান্না করবে। এই দেখো একটা পাকা টমেটো নিয়ে আছে ভগুসোনা। পিয়ারা কই ভগুসোনা? আসো মামা, চলে আসো। এই যে ভগুসোনা এখন ঘুম থেকে উঠে হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। আর এই দেখো আজকে ভগুসোনা কাটবে ভগুসোনার রান্নাঘরে পেয়ারা, ঠিক আছে। তো চলো, এই যে ভগুসোনার ছুরিও আছে এখানে রেডি করা, ঠিক আছে। মুছে দিয়ে যায়। ভগু আর ভগুর বাবা খাবে আজকে পেয়ারাটা কেটে, তাই তো? হ্যাঁ। তোমার সামনে একটা মশা। হ্যাঁ, ওই কাটা আমি কোথায় রাখবো পেয়ারা? এখানে রাখবে, এই যে টেবিলের উপর। এটা রাখতে পারবো? হ্যাঁ, ওটাই রাখতে পারবে। না, ধরো। তো এই দেখো বন্ধুরা, আমাদের ভগুসোনা রান্না ঘুম থেকে উঠে কোনো বায়না নেই, মেয়ের পুরো একদম রান্নাবাটি খেলতে বসে পড়েছে। এখন পাপার জন্য পেয়ারা কেটে দেবে, পাপা কাজ দিয়ে এসছে। পাপা পেয়ারা খাবে, তাই না মামা? তাহলে কাটো তুমি পেয়ারা। পারি না কাটতে। কেন? মা কেটে দেবে? পারি না কাটতে। দাও, আমাকে দাও। ভগুসোনা ভয় পাচ্ছে ছুরি দিয়ে পেয়ারা কাটতে, এটা খেলবো? তার জন্য আমি একটু পেয়ারাটা কেটে দিই, ঠিক আছে বন্ধুরা। উল্টে পাচ্ছি না মাম্মা, উল্টে পাচ্ছি না। ছুরি কোথায় ছিল? আর এখানে এরা কারা? এরা এরা বলো, একটা হচ্ছে সান্তা ক্লজ। নাও ধরো। বেগুনি কালার। এটা কি কালার মা? এই দেখো বন্ধুরা, আমি ভগুসোনার পেয়ারা কাটা শুরু করে দিয়েছি। দেখো পেছনটা সামনেটা কেটে ফেলে বাদ দিয়ে দিচ্ছি। লাল কালার, অরেঞ্জ কালার। এবার আমরা এটাকে কেটে ফেলবো। ও মা, এই শক্ত। পিও লাল কালার, স্কাই ব্লু কালার, এই ওটা কি কালার? স্কাই ব্লু কালার। ওটা গ্রিন কালার, ওটা স্কাই ব্লু কালার। ওটা পিঙ্ক কালার। ইয়েলো কালার। চাকুটাও তো ভালো না বলে একটা পেয়ারা বেশি কাটা হয়ে গেছে, একটা পেয়ারা কম কাটা হয়ে গেছে। চাকুটাও তো ধার নেই, চলছে না ছুরিটা, বেঁকে যাচ্ছে তো ছুরি। এই দেখো বগুসোনা ও কিন্তু হেবি ভ্যাঙাচ্ছে, ওকে কিন্তু আমি মাপবো। মানা না। চুপ চুপ চুপ। তোমার কথা শোনে? এই দেখো বন্ধুরা, আমি পেয়ারা কাটছি, এটা ভগুকে দেবো। আর এটা ভগুর বাবা খাবে, কারণ এই ছুরিটা দিয়ে আর কাটা যাচ্ছে না। এই দেখো ছুরিটা অলরেডি বেঁকে যাচ্ছে, ওর জন্য কাটতে পারছি না ছুরিটা দিয়ে। আর এটা আমি খাবো, ঠিক আছে, এই ছোটটা। তুমি আর খাবে শোনা? ও ভ্যাঙাচ্ছে প্রত্যেক কথা কথা, ওকে আমি বন্ধ করে দিই। তুই স্টপ হয়ে যা। এই যে এখানে সুইচ আছে দেখো, এই সুইচটা অফ করে দিই। এই যে অফ। পরে তা বেঁকে বেঁকে কথা বলে। আর এই দেখো ভগুসোনার মামার বাড়িতে কালকে পেয়ারা নিয়ে এসেছিলাম, আমরা কেটে খাওয়াও শুরু করে দিয়েছি ভগু আর আমি। পেয়ারা রান্না হবে না বগু? হ্যাঁ। তোমার ছোট্ট ছোট্ট বন্ধুরা কোথায়? সব গাড়ি করে কোথায় যাচ্ছে? গাড়ি করে তাও বলছি আই তোরা এই দেখো ছোট্ট ছোট্ট বন্ধুরা। ঘোড়ার গাড়িতে বসেছে সব। তোরা করবে যাবে হুম, টোটোতে করে। টোটোতে করে? ভগুর রান্নাবাটিতে একটা রান্না করে খাওয়া হয়ে গেল আমাদের। এবার ভগুর সঙ্গে রান্না করো, আমি তারে কলপারে গিয়ে থালা বাসন ঘষে আসি, ঠিক আছে। ভগুর সঙ্গে বন্ধুদের সাথে গল্প করে থালা আমি রান্না করো, ঠিক আছে। আমি তারে কলপারে গিয়ে থালা বাসন
নিয়ে যাচ্ছি, হ্যাঁ ঠিক আছে। কেন? আর তোমার ছোট মেয়েদের ওই যে ঘোড়ার গাড়ি করে একটু ঘুরিয়ে নিয়ে আসো সামনের পার্ক থেকে। বাচ্চাকে করে আনবো? হ্যাঁ হুম এটা কি গাড়ি তোমার? হুম, ওটা কি গাড়ি তোমার? এটা হুম। ছোট গাড়ি। টোটো গাড়ি। আর এটা কোনটা? দেখো। এটা হুম সাইকেল গাড়ি। এই দেখো, এটা গাড়ি হয়ে গেছে। আরেকটা চার পাই। আর টোটোতে বসতে হবে, এরা ঠেলা ঠেলা বসেছে। মশা কামড়ায়, বিশাল মশা। মশা। ঘরের ভিতরে ঢুকে যাও তুমি। ঘরে হুম হুম বেশ ভোগু ভিতরে মশার কামড়ে ভয়। দরজা বন্ধ করে দাও। আচ্ছা মজা রে। ছোট্ট মিনি বক্স। এই সবাই ভেতরে আয়, ভেতরে। কালকে তো মিনিমা খাইনি, আজকে করে ফেলে। বলো কি করেছিলাম কালকে? কালকে কি করে ফেলেছিলাম? কালকে আমরা কোথায় গেছিলাম বলো তো বাবা? কোথায় গেছিলা? কালকে কিন্তু ভোগুসোনা মা বাড়িতে ঘুরতে গেছে। আর মা বাড়ি যেয়ে ঘুরতে যেয়ে বুনুকে একটা টেন্ট দিয়ে এসছে, তাই না? হ্যাঁ, তারপরে বোন আমার একটা চর মেরেছে। চর মেরেছে। তারও গল্পটা বলছি। আমি তখন সে ঠুকি, তখন আমারে আমি তখন দেখছিলাম ফোন, তখন আমারে দেখতে পেলাম। তারপরে আবার এসেছে, আবার মা বুনুরে মেরেছে, আমারে মেরেছে, দুজনে মেরেছে। তারপরে আমার আবার মেরেছে চর মেরে। তারপরে আমি একটা চর মেরেছে, আমি কাটা করে দিয়েছি। ভাসাচ্ছিলাম চোখের জল। তাই তো থাক, তাহলে বন্ধুদের টাটা দিয়ে দাও, বলো আমি আবার আবার রাত্রিবেলা লাইভ করব। টাটা দিয়ে দাও একটু টাটা। এরকম করে, তোমার ছোট্ট বন্ধুদের টাটা দিয়ে দাও।